হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। ঠান্ডা পড়েছে অনেক, কিন্তু ঠান্ডা সত্যিই পড়েছে, কিন্তু আমি ঠান্ডাতে মজা করতে পারছি না। সর্দি কাশি হয়ে গিয়েছে অনেক দিন থেকে। তো আমার ঘরে সবেরই অল্প অল্প সর্দি কাশি আছে। তো ডিসেম্বর চলছে, আর দেখুন আমার গাছের মধ্যে গোলাপ অনেক ফুটেও গিয়েছে। তো অনেকটা পেরেও নিয়ে এসেছি। আমার অনেক প্রিয় কাজ ফুল পেরে আমার ঘরে রাখার, আমার কিচেনের সামনে রাখার, আমার চোখের সামনে রাখার খুব ভালো লাগে। তো আমি ভাবছি যেহেতু কাশি আর অ্যান্টিবায়োটিক খাবো না, বাসক পাতা পেরে নিয়ে আসবো। তো বাসক পাতার রস আমরা সবাই একবার না হয় একবার খেয়েছি ছোটোবেলা। বাসক পাতা, তুলসী আর আদার রস, আর সাথে মধু, আর গন্ধটা অনেক ভালো লাগে। তো তুলসী পাতার মধ্যে অনেক বেশি গুণ আছে সর্দি কাশি সারানোর। তুলসী পাতার মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। তো তুলসীর গুণাগুণ নিয়ে অন্য কোনো দিন আলোচনা করব। আজকে আমি বাসক পাতার সম্বন্ধে বলছি। তো বাসক পাতায় বেসিসিন নামে একটি প্রাকৃতিক উপাদান থাকে, এবং জরুরি কিছু এসেনশিয়াল অয়েলও থাকে। বাসক পাতা ব্যবহার সাধারণত সর্দি কাশিতেই হয়। আর বহুদিন থেকেও যদি বুকের মধ্যে কফ জমে থাকে যা গলছে না, গলানোর জন্য বাসক পাতা অনেক দিন ধরে আগের থেকেই এই চলে আসছে। তো আমি অনেকটা তুলসী পাতাও পেরে নিয়েছি, সব আমার গাছেরই। তো অনেক ভালো লাগে নিজের গাছ থেকে যখন কিছু পেরে এনে আমরা নিজের ঘরে ইউজ করতে পারি। তো দেখুন আমার বাসক পাতার গাছটা কয়েকদিন আগেই আমি একজনের ঘর থেকে ডাল নিয়ে এই ছোট ছোট পলিথিনের মধ্যে লাগিয়েছিলাম, আর গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। এখন আমি সরিয়ে লাগাবো। তো এই দেখুন পাতাগুলো কীরকম চকচক করছে দেখুন। আর পাতার মধ্যে দেখবে গাঁট আছে, ওই গাঁটগুলোর নিচে একটু কাট করে লাগিয়ে দিলে হয়ে যায়, একদম সহজ হয়ে যায় গাছটা, কোনো কিচ্ছু লাগে না। সাধারণ মাটিতে যদি আপনারা যে কোনো জায়গা থেকে ডাল এনে লাগিয়ে দিন, দেখুন আমরা অ্যান্টিবায়োটিক খেতে খেতে আমাদের শরীরে শুধু অ্যান্টিবায়োটিকের ঘর হয়ে গিয়েছে, আর অ্যান্টিবায়োটিক কাজই করছে না। তো এভাবে যদি প্রাকৃতিক জিনিস ইউজ করে যদি আমরা অসুখ বিসুখ ছাড়াতে পারি, খুব ভালো হয় ছোটো ছোটো। তো বাসক পাতা তুলে এনে আমি বেসিনে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে আদাগুলোকে ধুয়ে এখন আমি এই আদার অনেক গুণ, আদার গুণ তো আপনারা নিজেরা সবাই জানি। তো সর্দি কাশিতে শরীর গরম রাখে আদার মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল অনেক প্রপার্টিস থাকে। তো আদা তো আমরা খাওয়াতেও ইউজ করি, আর এইটাতে এই রসের মধ্যে আমি ইউজ করছি। তো সবাই আমরা জানি এটা। তো কি হয়, দেখলে আবার মনে পড়ে যায় পুরোনো জিনিসগুলো। তো সব কিছু নিয়ে এখন তো গ্রাইন্ডার আছে, আগে তো গ্রাইন্ডার ছিল না। তো গ্রাইন্ডারের মধ্যে আমি এখন এটার রসটা বের করে দেবো। তো আগে তো আমরা কি করতাম, পাটার মধ্যে বেটে, ছোটোবেলা আমার মনে আছে মা পাটার মধ্যে বেটে রস বের করে খাওয়াতো। তো এখন আমি কি করব, এর রসটা নিয়ে নেব। তাড়াতাড়ির মধ্যে করছি, সকালবেলা তুলে নিয়ে এসে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। তো দেখলে আপনাদের মনে হবে, আর গাছটা যেখানেই পাবেন নিয়ে আনবেন ঘরে। তো রসটা হয়ে গিয়েছে, রসটা হালকা এই যে রসটা ঠান্ডা কিন্তু খাবেন না, হালকা গরম করে খেতে হবে। হয়তো বা ডাইরেক্ট গরম করবেন, না হয় চা বা গরম জলের মধ্যে বসিয়ে দেবেন একটা গ্লাস দিয়ে, ঠিক আছে? তো এভাবে আমরা গরম করতে পারি। আমি গরম করে নিয়েছি, গরম করে নিয়ে একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন হালকা মধু দিয়ে দেবো, ইয়ামি হানি মিক্সড করে দেবো। তো হানি মিক্স করার পরে তিতা তিতা মানে তেতো ভাবটা চলে যায়, আর খেতেও অনেক ফ্রেশ ফিল হচ্ছে, খুব ভালো লাগছে। তো আবার দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, বাই বাই।